এই পাপ, এই পাপ, এই এই পাপ, এই পাপ, এই মারবো রে, মারবো রে, এই কাটতে পারি এটা। চুপ। এই পাপ পাপ, খুব মারবো রে, এই পাপ, এই ওমা বাবা কেনি বাবা। বাবা গাইস আমার যা মনে হয় পাখিটা স্নান করার জন্য নিচে নামছে হয়তো, দেখা যাক। হ্যাঁ যা ভেবেছিলাম, পাখিটা স্নান করতেই যাচ্ছে। গাইস তো এখানে আমরা ভিডিও শ্যুট করছিলাম আর হঠাৎ করে পাখিটার গরম লাগলো আর পাখিটা স্নান করতে চলে আসলো। দেখুন গাইস এখানে স্নান করছে, আমি ভিডিও করছি, আমার ফোনেও জল ফেলে দিয়েছে। দেখুন স্ক্রিনে হয়তো আপনারা দেখতে পাচ্ছ। দেখুন আমাদের পাখিটা স্নান করছে। গাইস পাখিটি মনের আনন্দে স্নান করছে, যেন কোনোদিন স্নান করেনি। গাইস আমরা সপ্তাহে 5 থেকে 6 বার হলেও স্নান করাই গরমকালে, যখন গরম পড়ে আর কি। তো গাইস আজকের একটু গরম পড়েছে যদিও, তো পাখি স্নানও করে নিয়েছে। চলো এবার গা শুকোনোর পালা। স্নান করা তো হলো, আবার করবে নাকি?